আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা, আপনাদের কাছে দিনের কোন অংশটা সবচেয়ে বেশি সুন্দর লাগে? দিনের কোন অংশটার মাঝে সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করে? 24 ঘন্টার মাঝে কোন সময়টা আপনার কাছে মনোরম বললা মনে হয়? আমরা সবাই জানি পৃথিবীর সব মানুষ এক বাক্যে কলম স্বীকার করব যে সকালবেলাটা বেন্নালা আর ঠিক সুবে সাদিকের সময়টা বা সূর্য যে উঠবো সূর্য ওঠার আগ মুহূর্তটা আর কি, যে সময়টা হইল গিয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা সময়। এই সময়টার মাঝে বাইরে হাঁটাহাঁটি করলে শরীরটা একদম শীতল হয়ে যাগা। সকালবেলার এই সময়টা যে সময় একটু হাঁটাহাঁটি করবেন তখন দেখবেন চারোদিক দিয়ে কেমন শান্ত শীতল, চারোদিক দিয়া ফাঁকির কিচিরমিচির ডাক, মানে সব মিলাইয়া অনেক ভাল লাগবো। শহরের পরিবেশের থেকে গ্রামের পরিবেশের সকালটা অনেক সুন্দর। আমরা বেশিরভাগই মানুষ যারা শহরে থাকি তারা কিন্তু ঘুমের থেকেই উঠি 8টা-9টার সময়। শহরের মধ্যে আবার অনেক মানুষই আছে যারা 5টা-6টার সময় উঠে নামাজ কালাম পড়া আর ঘুমায় না, কর্মজীবন নিয়ে ব্যস্ত হইয়া পড়ে। সকালবেলা হাঁটাহাঁটি করলে কিন্তু শরীর আর মন দুটোই অনেক ভালো থাকে। নিজের শরীরটা সুস্থ রাখনের লাগেও কিন্তু সকালবেলা হাঁটাটা অনেক জরুরি। দৈনিক 30 থেকে 40 মিনিটের মতো হাঁটাহাঁটি করলে শরীর অনেক সুস্থ থাকে। আজকে আমিও একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম। হাঁটাহাঁটি করতে করতে আমি একদম আয়া পড়ছি মৌলভীপাড়া স্টার কিচেনের এখানে। এই স্টার কিচেন রেস্টুরেন্টটা নতুন দিছে। এই রেস্টুরেন্টটা হইল মৌলভীপাড়ার হসপিটালটার ঠিক সাথেই। আমি এখনো এই রেস্টুরেন্টের মেজে খাবার দাবার ট্রাই করছি না, তবে খুব শীঘ্রই আয়েসের ট্রাই করবো। এখন আবার হাঁটতে হাঁটতে আইসা পড়ছি নাইটিং মেডিকেল সেন্টার হসপিটালটার এখানে থেকে আবার হাঁটতে হাঁটতে আয়া পড়ছি মডেলস গার্লস হাই স্কুলের এখানে। এই মডেলস গার্লস হাই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল 1936 খ্রিস্টাব্দে। আমার এই পেজের মেজে যে আপুরা আছেন তাদের মধ্যে গভ মডেলস গার্লস হাই স্কুলে কে কে লেখাপড়া করছেন বা করতেছেন প্লিজ আমারে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইন। মডেল স্কুলের বাহিরের এই সাইডটার মেজে অনেক সুন্দর করে জায়গা করে রাখছিল গার্ডিয়ানদের লাগিয়া বসার। এই জায়গাটা করার কারণে গার্ডিয়ানদের অনেক সুবিধা হইছে। মডেল স্কুলের পাশেই হইল গিয়া শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বর, যা সবার কাছে ইন্ডাস্ট্রিয়াল স্কুল নামে পরিচিত। এর ঠিক পাশেই আছিল জেলা শিল্পকলা একাডেমি। সকালবেলা পৌর মার্কেটটা আছিল একদমই নিরিবিলি, তেমন মানুষ আসিল না। পৌর মার্কেটের এখান থেকে হাঁটতে হাঁটতে আবার আইসা পড়ছি একদম সদরের সামনে। সদরের সামনে থেকে 2 কদম আগাইলেই পাইয়া লাইবেন বাউনবেড়া সরকারি মহিলা কলেজ। এই কলেজটার মেজে আমি লেখাপড়া করছিলাম। বর্তমানে পরীক্ষার সিট পড়ছে আমার এই মহিলা কলেজে। এখান থেকে এখন হাঁটতে হাঁটতে আইসা পড়ছি একদম ট্যাঙ্কের পাড়ের এখানে। ট্যাঙ্কের পাড়ের এখানে আইসি মূলত ভাইয়ার হেলা দেখতাম। আমার বড় ভাই সকালবেলা ঘুমেতে উঠে না পড়ছে খেলাধুলা করতো। সকালবেলা বেশিরভাগ মানুষই হাঁটাহাঁটি করণের লেগে ট্যাঙ্কের ফাড়ির মেজে আয়ে আয়া দিয়ে ফুলা বানতে হেলতাছে, যার মেজে আমার ভাইও আছে। যাই হোক, সকালবেলার এই হাঁটাহাঁটির ভিডিওটা আপনারা সবার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিন, আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার লাগে আমার লগই থাকেন। আজকের মতো জায়গা টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।